রিল্যাক্স, ঢিলা। একটা 20 কেজি মতো হবে, 20 কেজি বালতি। আচ্ছা, তুলে মানে তোলার সময় কোনো প্রবলেম হয়নি, একটু দোতলা বাড়িতে জল ছিল না, নিয়ে গেছে তো নিয়ে গেছেন একতলা থেকে দোতলা, আবার সময় একটুখানি তখন ওখানে খাট করে লাগলো। মানে জায়গাটা কোন খানটা, এদিকে তাকিয়ে আমাদের একটু দেখান জায়গাটা। এই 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 জায়গাটায়। সো দিস, এই যে পয়েন্টটা দেখা যাচ্ছে, দিস এক্স্যাক্টলি ইজ দ্য লেফট সেক্রোইলিয়াক জয়েন্ট। তো ওনার এসআই জয়েন্ট ডিসফাংশন হয়েছিল 7-8 বছর আগে, কিন্তু রিসেন্ট কবে এই জায়গাটাতে আবার বাড়লো কিভাবে? 8 মাস আগে আমি তো সার্ফিং করছিলাম। আচ্ছা, অল্প একটু সার্ফিং করছিলেন কোথায়? বালি। আচ্ছা, আপনি সার্ফিং জানেন না ওখানে শিখেছেন? আমি জানি, মানে ওখানে শিখেছি, জানি। কি করে জানলেন কোথায় শিখলেন সার্ফিং? মানে আমি আচ্ছা ট্রেনিং। আচ্ছা, বাবা ভালো। এটার জন্য ওইসবে আমি ওগুলো। তাহলে আপনার কোন পাটা এগিয়েছিল, এই পাটা, বাঁ পা না ডান পা? আমার ডান পা। ডান পা আগে ছিল। তো ওঠার সময় তখন একটু মানে খুব মাইনার, কিন্তু মানে একটা খিচ মতন যে লেগেছে। আচ্ছা, সেই জায়গাটা। সো বেসিক্যালি as you have heard, he has left sacroiliac joint dysfunction. আমরা একবার চট করে এক্সরে দেখে নিই ওনার এক্স্যাক্টলি কি স্যাক্রোইলাইটিস আছে কিনা। কাম ওভার হিয়ার, টেক আ লুক। as you can see, এই যে ইন্ডোমিনেট বোনের হাইটটা লেফট সাইড ইজ মাচ মোর এট আ হায়ার প্লেন, দেখুন, কম্পেয়ার টু দ্য রাইট। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের বাঁ পাটা একটু উঠে আছে বা ডান পাটা কন্ট্রারি নেমে আছে। তার ফলে কি হবে, কোয়াড্রাটাস লাম্বোরাম মাসলটা এইখানে শর্ট আর এইখানে মানে স্ট্রেচড হয়ে আছে। সো স্বাভাবিকভাবে এই জায়গাটা, দিস ইজ বেসিক্যালি দ্য সেক্রোইলিয়াক জয়েন্ট, এই জায়গাটা ওনার স্প্যাজম বা একটা আনইভেননেস চলে এসছে। So let us see if we can recreate that posture which he had before. চলে আসুন, চলো স্টার্ট। রিল্যাক্স, ঢিলা, বাস ডান, রিল্যাক্স। ওকে, রিল্যাক্স। আমাদেরকে পাশ ফিরে, ওদিকে ঘুরে সোজা হয়ে এসো। ওকে, উঠে মাথা এদিকে, পা ওদিকে, মাথা তুলুন, লম্বা শ্বাস নিন, ছেড়ে দিন, আর নেবেন না, চোখ নাক মুখ বন্ধ, লম্বা শ্বাস নিয়ে ছেড়ে, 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 লম্বা শ্বাস নিয়ে ছেড়ে। ওকে, সামনের দিকে ঝুঁকে একবার দেখে নেবেন, আবার উঠুন, নো ইস্যুস, আবার নামুন, আবার সোজা, ঘুরে দাঁড়া, অল গুড, নো ইস্যুস তো? আচ্ছা, এই জায়গাটা এবার একটু আছে এখানটায়, কারেক্ট, ঠিক আছে। সো অ্যাজ ইউ ক্যান সি কি সেক্রোইলিয়াক জয়েন্ট ডিসফাংশনটা ইটস মে নট বি সবসময় ব্যথা থাকবে সেটা না, কিন্তু ওই যে ওঠা নামার সময় যদি ওটা ঠিক করে না ঘোরে তাহলে কিন্তু ওটা লক হয়ে যাবে, আটকে যাবে। স্মুথ মোশন অফ ফরওয়ার্ড বেন্ডিং এন্ড কামিং ব্যাক টু নিউট্রালটা কখনোই হবে না। তো ওনার সেটা আছে, রেঞ্জ অফ মোশন ইজ গুড। সো হোপফুলি ওনার স্টেবিলাইজ করে যাবে ওনার সেক্রোইলিয়াক জয়েন্টটা। সি ইউ, টেক কেয়ার।